Hello everyone, welcome to my channel. It's a new day, new trip, new vlog and Merry Christmas. Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. Hey yo guys, আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। হাওড়া থেকে প্রায় 3.5 ঘন্টা লাগলো। 3.5 ঘন্টা তো? 3.5 ঘন্টা লাগলো হাওড়া থেকে নবদ্বীপ ধাম। এখান থেকে আবার ট্রেন ধরে চলে যাব আমরা পূর্বস্থলী থেকে টোটো, তাই তো? টোটো বা অটো ধরে জায়গাটার নাম হচ্ছে চুপিচ্চর। আচ্ছা, এবার চুপিচ্চরের সম্বন্ধে আমি সামনে বলছি। সো আমরা এখন চলে এসেছি, এই জায়গার নাম হচ্ছে পূর্বস্থলী। এই নবদ্বীপ স্টেশন থেকে প্রায় 3টে স্টেশন, দেন পূর্বস্থলী। ওখানে চলে এলাম আমরা এখন, টোটো ধরতে হবে। সো আমরা এখন চলে এসেছি পূর্বস্থলীতে। নবদ্বীপ থেকে 3টে স্টেশন, মানে থার্ড স্টেশন ইস পূর্বস্থলী। এখন আমরা এখান থেকে যাবো হচ্ছে চুপিচ্চর, আর চুপিচ্চরে জানার জন্য আরেকটু ওয়েট করতে হবে, জাস্ট লিটল বিট। সো আমরা এখন চলে এসেছি পাখিচ্ছরে। জায়গাটা হচ্ছে প্রায় পূর্বস্থলী থেকে 4-5 কিলোমিটার দূরে জায়গাটা। সো জায়গাটাতে পিকনিক স্পট কাম ভালো জায়গা, আর এখানে পাখি দেখতে পাওয়া যায় অনেক ধরনের। আর এটা হচ্ছে সৌভিক দাশগুপ্ত, আমার দাদা। ইনস্টাগ্রাম লিঙ্কটা বলে দাও। ট্রাভেল ব্লগার। আর আমার পার্সোনাল অ্যাকাউন্ট হচ্ছে সৌভিক দাশগুপ্ত। আর আমারটা তো জানো, আমি লিঙ্কে ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেবো সব কিছু। আচ্ছা, কেমন লাগছে? ভালো। এবার দেখা যাক কপালে পাখি আছে কিনা, এত ভিড় পাখি আসবে কিনা। এত ক্যাবেসের মধ্যে পাখি খুব একটা মানে পছন্দ করে না, যে ক্যাবেসটা পছন্দ করে একটু নিরিবিলি থাকবে। আর পরের দিকে হলে হয়তো অনেক আমরা অলরেডি লেট করে পেয়েছি অলরেডি। সো যদি কপালে থাকে তাহলে হবে, নাহলে না, মানে না। আর আশা করি দেখতে পাবো, কারণ কোনো জায়গা থেকে খালি হাতে ফিরি না। দেখা যাক কী হবে। সো আন্টি ফার্স্ট টাইম আমার ব্লগে, কেমন লাগছে? এই আন্টির সাথে কোনোদিনে ব্লগ এখনো পর্যন্ত করিনি, মানে ব্লগটাও শুরু করেছি খুব রিসেন্ট। আমি লাস্ট আমি গুজরাট গেলাম, গুজরাট থেকে ব্লগটা শুরু করেছি। সোনাই দাদাও এখনো পর্যন্ত দেয়, মানে এই সামনাসামনি ব্লগ কোনোদিন দেখেনি। তো আজকে ফার্স্ট টাইম আন্টি,
তো ভাল লাগছে, আন্টির যখন ভাল লাগছে ব্যাস দিল খুশ হয়ে গেল। হে ইয়ো গাইস, আজকের মতো ব্লগ এই পর্যন্তই। সো সবার জন্য সবাই মিলে রেডি 1 2 3 মেরি ক্রিসমাস। সবাই তো বললাম রেডি 1 একসাথে রেডি 1 2 3 মেরি ক্রিসমাস।